দেখতে লাগে যেমন না Do you know what happened here? A train protest. Sorry? A train protest. Okay. Leave now! पूरा गैंग कितना आरंभ होइसे किच्छु बुझलाम ना किता हो So atia aise তোমার তান্ডা দেখাইবা লাগি যখন তো কইতাম পারো না কিতা চলে পারে পুলিশে কুকুর কুল লই আইছে আর তা কুকুর ইতা জে ডেঞ্জারাস পুলিশর ডগ যে তাইতা জে ডেঞ্জারাস তাই মানুষরে খাবার মারি ধরলে একবারে জান নিব গিয়ার কথা ছাড়তে এখনো এক্স্যাক্টলি এখনো জানি না কিতা চলে কিতার লাগি এই প্রবলেম স্টার্ট হইছে এখনো এক্স্যাক্টলি কোয়া জান না স্টিল দেখতে যে ভয় লাগে যে ডর লাগে পুলিশ আর পুলিশ সাইরোবাদী পুলিশ এখানে একটা হাউসের নাম হল দ্য লাইট হাউসের সামনে পারিবাদি ক্যাম্বারওয়েল রোড ক্যাম্বারওয়েল এলিফ্যান্ট পাসের যে রোড ও রোডের মাঝামাঝি ক্যাম্বারওয়েল মেইন ক্যাম্বারওয়েলের ওখানে এই ঘটনা আমার সামনে একবার উপরে দেখতে একটা হেলিকপ্টার देखो छोटो बच्चा लिया माए वही होता देखे एंजॉय करे लइया हर तो ताकि এটিও না ঘুরে লইয়াও বইতাম আমি তো মনে করো সেবে আছি মনে করো কোনো কাজ সমস্যা হওয়া মাত্র দৌড় দিয়াই দুনিয়া ছাড়ি দিব আর কোনো যদি ভুলিও করে দেয় তো আর শেষ তো দেখা কুকুর না একটা কুকুর ছাড়িয়া দিলে অবস্থা পুরা খারাপ কামলাইয়া অবস্থা খারাপ দরিয়া লইয়া যান या ये माता सता फटाइता देखने दरिया लइया जा oh my god like আমি তো অনেক যাইতাম পারতাম না এই বাইদি Can I go? No, guys, go around to the park. My bike over there. I have to Just go. go through the park. Okay, thank you. Parkour ভিতরে দিতাম পারবো বাট রোডে দিয়ে যাওয়া অ্যালাউড না দেখাইনি তারা কিনা প্রোটেস্ট করিয়ে রাখছে তো ফুড়ির মাথা উঠা ফাটাই I don't mind showing people space in the working. You can respect them so far. নৌকা নেই আসলে ঠিক নাই আস্তে আস্তে আমিও যাই আমি অলরেডি শেকিং মানে আমি আমার শরীরেও একটু খাফ লাগে এখানে আমার সামনের যে ফুয়া তার মাথা ফাটিয়ে রক্ত বার আরও ফুড়িরও ফুড়িয়ে কিতা হইতেছ সো জান্না কতটুক দেখতে পারছো তোমার বক্রম আছে দুপুরে অলরেডি লইয়া গেছে কি এখন situation is like look তারা ওই ফারাস্টে ভাগ হয়েছে তারা মানুষের মানুষের যারা প্রোটেস্ট করে তারা করিয়া নেওয়া লাগে সিচুয়েশন ওর খারাপ হয়ে যাইব তারা সিলিন্ডার তারা অলরেডি সিলিন্ডার করে রাখছে তারা হার্ম করতে পারতো না লাইক মারতে পারতো না Where you get that from?
Jesus Christ. Somebody might be throwing. Somebody throwing, yeah. But no harm. তারা ও সাইডে দিয়ে ভাগার চেষ্টা করে তারা অ্যাডভান্স করার লাগে দৌড়ে এটা এটা শুরু হয়েছে তারারে দৌড়িয়া যতজনকে দৌড়ব ততজনকে অ্যাডভান্স করিয়া লইয়া যাই করিয়া পুলিশ দেখতে পারে তারা কত ফ্রেন্ডলি তারা মানুষের লাইক টর্চার করে যে মানুষের তারা আমরা কন্ট্রোল আনতে পারে যে কোনো দেশের পুলিশে ভালো কাম করে অলওয়েজ পুলিশ ট্রাই করে পিপলকে নাইসলি কন্ট্রোল করে আমরা বুঝি না পুলিশে আমরা উপরে ইয়ে করা লাগে তারা খাওয়ার ফ্লাই করে তখন আমরা খারাপ লাগে আমরা ক্ষতিগ্রস্ত হই লোকে দিস লন্ডন পুলিশ তারা কত নাইস মানুষের লোকে বিহেভ একটা একটা করিয়া মানুষকে বুঝাইতেছে যে তোমরা এটা বাদ দেও তোমরা যেটা আছে এটা ইলাখান করিয়া লাইক আরও মানুষ অনেক মানুষ আছে অফিসিয়াল মানুষ অনেক মানুষ আছে স্কুল আজকে তো স্যাটারডে এনিওয়ে yeah, it's just over there. It's 2 minutes away from here. Yeah, we can take it. We don't have like we're not finished off killing people. We are trying to stop killing people. Yeah, we can take it, but let's deal. Like we're not children, we're not babies. Don't take us like if you're gonna take it, I'm gonna see it. I was out of front. The sun was there. Was I? They used to get something like us. মাথা সেভ করা লাগে হেলমেট Our government আমরা কন্ট্রোল পাই That's why they said when they're coming first. And now they are here trying to support the killer. Even the killer of themselves. I don't understand why. Because they shouldn't be here. Excuse me. Liver 52C, Cordon. Sorry. Okay, আমরা হরাইয়া দিলা তো আমরা যাই গা আমরা যাই কি আমরা আমার তো এখানে কিছু করার নাই তো তারা লগে এখানে ঠেলাঠেলি আমার করিয়া লাভ নাই যতক্ষণ দেখাইতাম পারছি তোমার তান্তে জাস্ট লাইক প্রটেস্ট করলে যে সব সলিউশন হয়ে যাইলেও কিছু নাই আবার প্রটেস্ট না করলেও যে প্রটেস্ট না করলেও তো হইতো না তো যেটা জিনিস একটা বেটাই শুনতাম পারছি এখন যে যেটা মানুষের মারে তার মারে মারা হয়ে গেছে তার মারে খুন করা হয়ে গেছে সো হে কোনো সময় খিলার সাপোর্ট করে না দ্যাট মিনস হে হইতে চাই যে আমি খিলার সাপোর্ট করি না এটা লাগে মেবি ইসরায়েল অ্যান্ড ফিলিস্তিন যে একটা সংঘর্ষ ইসরায়েলে যে ফিলিস্তিনে মানুষের মারের নিরহ মানুষসকলরে মারের বাচ্চাইন্তরে মারের মানে ইটা জিনিসের উপরে প্রটেস্ট করে তারা সরি সো আমি কোনো ফিলিস্তিনের ফ্ল্যাগ দেখছি না দ্যাট মিনস আমি কইতাম পারলাম না যে এটা ফিলিস্তিন অ্যান্ড ইসরায়েলের যুদ্ধর লাগে প্রটেস্ট চলের যেহেতু এখানে সব খালাইন এটা লাগে কোনো ফ্ল্যাগ আমি পাইছি না কইতাম পারলাম না জানি ভাই আমার গাড়ি সামনে রাখা এখন আমার গাড়ি অক্ষত অবস্থায় আছে কোনো প্রবলেম হয়েছে না
তো দেখি আমি এখান থেকে কোনো লাখান যদি বাড়াইতাম পারি গ্যাপ ভিডিও তোমার তরফ কাছে ছাড়লাম অ্যান্ড হ্যাপি নিউ ইয়ার গাইজ অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার হ্যাপি নিউ ইয়ারের ব্লগ আইব সো লাইক অ্যান্ড সাপোর্ট করিয়া সব সময় লগে থাকিও সো ইয়া see you in the next video. Allah Hafiz. Take care guys. Bye bye.